নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভৌমিক ফ্যামিলি অ্যালবাম থেকে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাচ্ছি, বড়দের প্রণাম জানাচ্ছি। দেখো সন্ধ্যা হয়ে গেছে, গলাটা এখন আমার ঠিক হয়নি, দেখো গলাটা আমার ভার হয়ে যাচ্ছে। তা যাই হোক, এখন সন্ধ্যাবেলা দেখো এখানে মটর সিদ্ধ নিয়ে বসে পড়েছি। আজকে আমরা মটর মাখা খাবো, তাই এটা মটর সেদ্ধ নিয়েছি, এখানে আলু সেদ্ধ নিয়েছি দেখো, আর নিয়েছি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, একটা শসা, হাফ গাজর নিয়েছি, এখানে লঙ্কাটা যার যার স্বাদ মতো, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে ধনে পাতা নিয়েছি, এখানে একটুখানি পাতিলেবু নিয়েছি, এখানে গন্ধরাজ লেবু আছে। তা এইটা দিয়ে আর মশলাটা লাগবে সেটা আগে করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কী কী মশলা দেবো। তা প্রথমে সবজিগুলো একটুখানি কেটে নেবো। দেখো গাজর আমরা স্যালাড খাই, শসাও স্যালাড খাই, তা সেটাও আমি এই মটরের, তা আজকে এই খাওয়াটা দারুণ লাগবে, আমরা এগুলি মাঝে মধ্যেই খাই। তা ভাবলাম আজকে এটা তোমাদের সাথে শেয়ার করব, তা তোমাদের আশা করি সবারই ভালো লাগবে। আমার বাংলাদেশের ভাই বোনেদের মানে কি বলে, এখন রমজান মাস চলছে, তা তোমরাও এরকম করে সহজে বানিয়ে খেতে পারবে। তা দেখো আগে সবজিগুলো আগে কেটে পাতলা পাতলা করে কেটে নেবো। তোমাদের তো বলি আমি অতটা পাতলা করে কাটতে পারি না। তা বাংলাদেশের সমস্ত ভাই বোনেদের জন্য রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক করে আনন্দ করো। দেখো খুব পাতলা করে কেটেছি, দেখো কতটা পাতলা। তাই এইবার এইগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। আমি একটুখানি করে তোমাদের দেখাচ্ছি, মানে যতটা ছোট হয় সেভাবে করে নেবো। দেখো এইভাবে, দেখো মোটামুটি কেটে নিয়েছি এইভাবে, মানে যতটা সম্ভব এইভাবে একটুখানি আমি ঝিরিঝিরি করে নিচ্ছি। গাজরটা হয়ে গেছে, মটরের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি শসাটা কেটে নেব। শসাটাও এরকম কুচি কুচি করে কেটে নেব, যতটা মানে কুচোনো যায় ততই ভালো লাগবে খেতে। আমার এক দিদিভাই আছে, শম্পা চ্যানেল আছে, রান্নার চ্যানেল। তা ওই দিদিভাই দেখছিলাম কি সুন্দর করে সবজিগুলো কাটছিল, আমার ভীষণ ভালো লাগছিল দেখে। মানে এক একজনের হয় না, এটা একটা আর্ট আসলে সবজি কাটাটা, খুবই ভালো লাগছিল দেখে, যে আমি কেন পারি না। সবাই এত সুন্দর করে সবজি কাটে, ফল কাটে। তাই আমি কি বলো তো, তোমরা যদি বলো তো আমি বটি দিয়ে, বলো বটি দিয়ে আমি খুব সুন্দর কাটতে পারি। আসলে ছোটোবেলা থেকে তো বটি নিয়েই আমাদের কারবার, যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামে কখন তো এই ছুরি কাঁচি চামচের ব্যবস্থা ছিল না, যার জন্য আমি বটিটাই ব্যবহার করতে পারি ভালো। তা এখন তোমাদের দেখা দেখি একটুখানি শিখছি। তা শম্পা দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর করে সবজি কেটেছো তুমি, কালকে আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। শসাটা হয়ে গেল, এবার শসাটাও নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কেটে নেব, এটা বড় কষ্টকর জিনিস এটা আমার কাছে। তা জানি না, দেখি এরকম করে পারি কি না। আসলে পেঁয়াজটা আমার কাছে খুব কষ্টকর লাগে, একটু বড় বড় করে কেটে নেব। আর আমার না ছুরিটাও বেশি একটা ধার নেই গো, কী করবো বলো, সবাই দেখি কি ধার ধার ছুরি দিয়ে কাটে। তা দেখো এরকম করে ধরছি, নিশ্চয়ই এবার হবে। তো লঙ্কা নিলাম, আমরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, তোমরা তো সকলেই জানো যে আমরা একটু ঝাল পছন্দ করি। আর এইটা মানে ঝালটা কি বলো, যার যার স্বাদ মতো। আর কাঁচা লঙ্কা খাওয়া তো ভালোই, তোমরা তো সকলেই জানো কাঁচা লঙ্কাতে তেমন কোনো ক্ষতি করে না। তাই আমি এখানে 4টে লঙ্কা দেবো। পাতা, তা দেখো সব কিছু আমার কুচোনো হয়ে গেছে। এবার আমি বাটিটার মধ্যে নিয়ে নেব। আলুগুলো একটুখানি কেটে নেব। দেখো আলুগুলো এরকম সাইজ নেব, দেখো এরকম সাইজ। আলুগুলো কাটা হয়ে গেছে, এবার আলুটাও নিয়ে নেব। আসলে এইগুলো খেতে আমরা সকলেই ভালোবাসি, তা সব কিছু একটু বেশি বেশি করে দিচ্ছি যে ভালো লাগবে খেতে।
এবার দেখো এখানে পাতি লেবু যে রস একটা ফালি নিয়েছি, এটাও এখানে দিয়ে দিলাম এইভাবে। এবার যদি লেবু না থাকে আমচুর পাউডার দিতে পারো তোমরা। তা দেখো এবার পেঁয়াজ কেটেছি, এবার হাতটা একটু ধুয়ে আসি। এবার দেখো বিট নুন দিচ্ছি। মটরটা না নুন দিয়ে সেদ্ধ করা ছিল। এবার দেবো এখানে একটুখানি জিরে গুঁড়ো দেবো, একটুখানি ধনে গুঁড়ো দেবো, এখানে দেখো চাট মশলা, লেবু নিয়েছি, খোসাটা একটুখানি দিয়ে দেবো, সামান্য একটুখানি দিয়ে দেবো। এটা দিলে না এই টেস্টটা না দ্বিগুণ বেড়ে যাবে, মানে এত ভালো লাগবে খেতে, এখানে কি বলবো। আমাদের বাড়িতে গন্ধরাজ লেবু আসলে পরে মানে এরকম আমার কিছু না কিছুর মধ্যে দেবোই, এরকম খুবই ভালো লাগে খেতে। গন্ধটা যদি তোমাদের আমি মানে কি বলবো তোমাদের কাছে পৌঁছাতে পারি না, এটাই হচ্ছে দুঃখ আমার। দেখো এটা হয়ে গেল দিয়া। এইবার দেবো একটুখানি সর্ষের তেল, তেলটা একটুখানি দিতেই হবে, না এটা ভালো লাগবে না। দেখো ভালো করে এবার এটা মেখে নেবো, কি সুন্দর লাগবে বলো খেতে এটা। এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো, মানে দারুণ দারুণ। ছেলে বাড়িতে নেই, ছেলে আসলে খুব খুশি হবে। ছেলে এরকম খাবার খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, বৌমাও ভালোবাসে, আমরা প্রত্যেকেই ভালোবাসি খেতে, খুবই সুন্দর লাগে খেতে। আর কি বলো তো, যা যা দিয়েছি তোমরা দেখতেই পেলে যে মানে কোনোটা কোনো ক্ষতিকারক কিছু দিইনি, প্রত্যেকটা জিনিসই শরীরের জন্য ভালো। এই গরমের দিনে খাওয়া কোনো অসুবিধা হবে না, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর দিয়েছি। দেখো এই তো একটুখানি এবার আমি একটু ঝাঁকিয়ে নেব। দেখো তোমরা আলু মটর দিয়ে যে আলু কাবলিটা দেখো একদম রেডি হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তা এবার আমরা খাওয়া দাওয়া করবো। দেখো এখানে একটা বাটি নিয়েছি, তা বাটিতে সার্ভ করছি, মানে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে আমরা। দেখো এই নিলাম, এখানে একটু নারকেলের কুচি হলে খুবই সুন্দর লাগতো, তা যেহেতু ঘরে এখন নারকেল আমার নেই তাই আর হলো না ওটা। তা দেখো এটা হলো, এখানে একটুখানি ভুজিয়া দিয়ে দিচ্ছি। আসলে ভুজিটা না আলু কাবলির সাথে খুবই ভালো লাগে খেতে, তাই সামান্য একটু ভুজিয়া দিলাম। আর এখানে দেখো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের কাঠটা একটুখানি দিয়ে দেবো এখানে। এবার তোমরা যদি পছন্দ না করো দরকার নেই, তা আমি একটুখানি দিচ্ছি, আসলে এটা তোমাদের দেখানোর জন্য। আর এই তেঁতুলের কাঠটা দিলে খুবই ভালো লাগে খেতে। তা দেখো আমার এটা রেডি হয়ে গেল, খুবই সুন্দর লাগছে দেখো। তা এখানে এইভাবে থাকলে এখানে একটা এবার চামচ দিয়ে দিচ্ছি, আর এই চামচটা এখানে থাকবে। তা দেখো এখানে একটা কাঠের চামচ নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আসলে যেমন হয় না ফাস্টফুডের দোকানে বা এই যে রাস্তার ধারে যেসব দোকানগুলো হয়, এইভাবেই আমাদের খেতে দেয়। তা এইভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের সকলে ভালো লেগেছে। দেখো কতগুলো করে ফেলেছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। আমি তো তোমাদের সবসময় তোমাদের আমি বলছি আসতে, তোমরা এসো আমার বাড়িতে। তা এখন যদি তোমরা আমার সাথে থাকতে সবাই মিলে কত ভালো লাগতো খেতে বলো, মানে একটু করে খেলেও ভালো, মানে সবাই যদি থাকে সেটা অনেক মজার হয়। তা আজকের মতো আমি রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরা সহজে বাড়িতে করে ফেলবে। আসলে সময় কিছুই না, ফাঁকে ফুঁকে সবজিগুলো কেটে রাখবে, হয়ে যাবে। আর আমি তো তোমাদের সাথে গল্প করতে করতে এটা করলাম, তার জন্য একটুখানি সময় লেগে যায়। আজকের মতো তাহলে রাখছি। আর নতুন বন্ধু যারা আছো একটা করে সাবস্ক্রাইব আমাকে করে দিও, আমিও করে দেবো। যারা পুরনো বন্ধু আছো আমার সাথে, মানে আমি প্রথম যখন শুরু করেছিলাম তখন থেকে এখন পর্যন্ত যারা আমার সাথে আছো, প্রত্যেককে অনেক প্রণাম জানাচ্ছি। যারা বড় আছো এইভাবে তোমরা আমার পাশে থেকো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর আমি না কি বলো তো, আমার নানান রকম সমস্যা, যেমন অনেক কিছু সমস্যা হচ্ছে, তাই হয়তো বড় কমেন্ট করতে পারি না, কিন্তু আমি কিন্তু তোমাদের প্রত্যেকের ভিডিওগুলো দেখি। আজকের মতো রাখছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।